আবার আপনাদের জন্য নতুন টোপের ভিডিও নিয়ে চলে এলাম। ফিশিং লাইফের তরফ থেকে রুই কাতল মিরকা গ্রাস কাপ কার্যকারী টোপ হিসাবেই ব্যবহার করি আমি এবং খুব ভালো ফলাফল পাই। আশা করি আপনারাও পাবেন, তো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখুন। কি কি উপকরণ বিস্তারিত বলি। প্রথমে পার্লে জি বিস্কুট নিন এবং নরম হবার জন্য রাখুন। বিস্কুট নরম হলে গুঁড়ো করে নিন, তারপর পরিমাণ মতো পিঁপড়ার ডিম, নারিকেল তেল, তারপর পরিমাণ মতোই চালগুঁড়া পোলাও দিন, এরপর পরিমাণ মতো মধু নিন এবং মাখান। আশা করি আপনারা খুব সুন্দর ফলাফল পাবেন। আমিও এই টোপ ব্যবহার করে খুবই ভালো ফলাফল পাই। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আগামী দিন আরও ভিডিও আসতে চলেছে।